বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় বাড়ি ফিরছেন ক্ষতিগ্রস্তরা। পানি নেমে যাওয়ায় দৃশ্যমান হয়েছে ক্ষয়ক্ষতির চিহ্ন। ময়মনসিংহে এবারের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমন ফসল। ৩টি উপজেলায় ১৯,০০০ হেক্টর জমির আমন ধান সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এছাড়াও আংশিক নষ্ট হয়েছে ১৫,০০০ হেক্টর জমির আমন ধান। এছাড়া ৪,০০০ হেক্টর সবজির মাঠ নষ্ট হয়েছে। ভেসে গেছে ১৪,০০০ পুকুরের মাছ। এছাড়াও রাস্তাঘাট অবকাঠামোতে ব্যাপক ক্ষতি হয়েছে। নগর প্রধান নদীগুলোর পানি কমতে শুরু করেছে। রানীনগর উপজেলার কৃষ্ণপুর বেড়ি বাঁধে ভাঙন দেখা দিয়েছে। ভাঙন রোধে ফেলা হচ্ছে জিও ব্যাগ। সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি। মাত্র ২৪ টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।